সকল বেলা কাটিয়া গেল, বিকাল নাহি যায়। দিনের শেষে শ্রান্ত ছবি, কিছুতে যেতে চায় না রবি। চাহিয়া থাকে ধরণী পানে, বিদায় নাহি চায়। মেঘেতে দিন জড়ায়ে থাকে, মিলায়ে থাকে মাঠে। পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিতে থাকে নদীর নীরে। দাঁড়ায়ে থাকে দীর্ঘ ছায়া, মিলিয়া ঘাটে বাটে। এখনো ঘুঘু ডাকিছে, ডালে করুণ একতানে। অলস দুঃখে দীর্ঘদিন ছিল সে বসে মিলনহীন। এখনো তার বিরহ গাথা বিরাম নাহি মানে। বধুরা দেখো আইল ঘাটে, এলো না ছায়া তবু। কলস ঘায়ে উর্মি টুটে, রশ্মি রাশি চূর্ণি উঠে। শ্রান্ত বায়ু প্রান্ত নীর, চুম্বি যায় কভু। দিবস শেষে বাহিরে এসে সেও কি এতক্ষণে। নীলাম্বরে অঙ্গ ঘিরে নেমেছে সেই নিভৃত নীরে। প্রাচীরে ঘেরা ছায়াতে ঢাকা বিজন ফুলবনে। স্নিগ্ধ জল মুগ্ধ ভাবে ধরেছে তনুখানি। মধুর দুটি বাহুর ঘায় অগাধ জল টুটিয়া যায়। গ্রীবার কাছে নাচিয়া উঠি, করিছে কানাকানি। কপলে তার কিরণ পরে তুলেছে রাঙা করি। মুখের ছায়া পড়িয়া জলে, নিজের যেন খুঁজিছে ছলে। জলের পরে ছড়ায়ে পড়ে আঁচল খসি পড়ি। জলের পরে এলায়ে দিয়ে আপন রূপখানি। সরমহীন আরাম সুখে হাসিটি ভালে মধুর মুখে। বনের ছায়া ধরার চোখে দিয়েছে পাতা টানি। সলিল তলে সোপান পরে উদাস বেশবাস। আধেক কায়া আধেক ছায়া, জলের পরে রচিছে মায়া। দেহের যেন দেহের ছায়া করিছে পরিহাস। আম্রবন মুকুলে ভরা, গন্ধ দেয় তীরে। গোপন শাখে বিরহী পাখি আপন মনে উঠিছে ডাকি। বিবশ হয়ে বকুল ফুল খসিয়া পড়ে নীরে। দিবস ক্রমে মুদিয়া আসে, মিলায়ে আসে আলো। নিবিড় ঘন বনের রেখা, আকাশ শেষে যেতেছে দেখা। নিদ্রালস আখির পরে ভুরুর মতো কালো। বুঝিবা তীরে উঠিয়াছে সে জলের কোল ছেড়ে। তড়িৎ পদে চলেছে গেহে, সিক্ত বাস লিপ্ত দেহে। যৌবন লাবণ্য যেন লইতে চাহে কেড়ে। মাজিয়া তনু যতন করে পরিবে নববাস। কাচল পরি আচল টানি, আটিয়া লয়ে কাকন খানি। নিপুণ করে রচিয়া বেনি বাঁধিবে কেশবাস। উরসে পড়ি জুথির হাড় বসনে মাথা ঢাকি। বনের পথে নদীর তীরে অন্ধকারে বেড়াবে ধীরে। গন্ধটুকু সন্ধ্যা বায়ে রেখার মতো রাখি। বাজিবে তার চরণ ধ্বনি বুকের শিরে শিরে। কখন কাছে না আসিতে সে, পরশে যেন লাগিবে সে। যেমন করে দক্ষিণ বায়ু জাগায় ধরণীরে। যেমনি কাছে দাঁড়াবে গিয়ে আর কি হবে কথা। ক্ষণেক শুধু অবশোকায়, থমকি রবে ছবির প্রায়। মুখের পানে চাহিয়া শুধু সুখের আকুলতা। দোহার মাঝে ঘুচিয়া যাবে আলোর ব্যবধান। আধার তলে গুপ্ত হয়ে বিশ্ব যাবে লুপ্ত হয়ে। আসিবে মুদে লক্ষ কোটি জাগ্রত নয়ন। অন্ধকারে নিকট করে, আলোতে করে দূর। যেমন দুটি ব্যথিত প্রাণে দুঃখ নিশি নিকটে টানে। সুখের প্রাতে যাহারা রহে আপনা ভরপুর। আধারে যেন দুজনে আর দুজন নাহি থাকে। হৃদয় মাঝে যতটা চাই ততটা যেন পড়িয়া পাই। প্রলয়ে যেন সকল যায়, হৃদয়ে বাকি রাখে। হৃদয় দেহ আধারে যেন হয়েছে একাকার। মরণ যেন অকালে আসি, দিয়েছে সব বাঁধন নাসি। তরিতে যেন গিয়েছি দোহে জগৎ পারাপার। দুদিক হতে দুজনে যেন বহিয়া খর ধারে। আসিতেছিল দোহার পানে, ব্যাকুল গতি ব্যগ্র প্রাণে। সহসা এসে মিশিয়া গেল নিশীথ পারাবারে। থামিয়া গেল অধীর স্রোত, থামিল কলতান।
মৌন এক মিলন রাশি, তিমিরে সব ফেলিল গ্রাসি, প্রলয় তলে দোহার মাঝে দোহার অবসান। হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে। সুনীল আকাশ পরে শুভ্র মেঘ থরে থরে, শান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে। সম্মুখের সরোবরে আলো ঝিকিমিকি করে, ছায়া কাঁপিতেছে থর থর। জলের পানেতেছে ঘাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মরমর। কি জানি কত কি আসে, চলিয়াছে চারিপাশে, কত লোক কত সুখে দুঃখে। সবাই তো ভুলে আছে, কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে। বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি, তারই মাঝে ফেলো দীর্ঘশ্বাস। সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো আসি, তারই মাঝে বিলাপ উচ্ছ্বাস। উঠিছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া। বারেক যে চলে যায়, তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া। তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায়। নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায়। কি দেখিতে আসিয়াছ, যাহা কিছু ফেলে গেছ, কে তাদের করিবে যতন। স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত, ঝরে পড়া পাতার মতন। আজি বসন্তের বায় এক একটি করে হায়, উড়ায়ে ফেলিছি প্রতিদিন। ধুলিতে মাটিতে রহি, হাসির কিরণে দহি, ক্ষণে ক্ষণে হতেছে মলিন। ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেয়েও না ফিরে ফিরে। হেথায় আলোয় নাহি, অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে। হেতাও তো পশে সূর্যকর, ঘোর ঝটিকার রাতে দারুণ অশনিপাতে। বিদিরিল যে গিরিশিখর, বিশাল পর্বত কোটে, পাষাণ হৃদয় ফেটে প্রকাশিল যে ঘোর গহ্বর। প্রভাতে পুলকে ভাসি, বহিয়া নবীন হাসি, হেতাও তো পশে সূর্যকর। দুয়ারেতে উকি মেরে, ফিরে তো যায় না সেরে। শিহরে উঠে না আশঙ্কায়, ভাঙা পাষাণের বুকে খেলা করে কোন সুখে। হেসে আসে হেসে চলে যায়, হেরো হেরো হায় হায় যত প্রতিদিন যায়। কে গাঁথিয়া দেয় তৃণজাল, লতাগুলি লতাইয়া, বাহুগুলি বিখাইয়া, ঢেকে ফেলে বিদীর্ণ কঙ্কাল। বজ্র দগ্ধ অতীতের, নিরাশার অতীতের, ঘোর স্তব্ধ সমাধি আবাস। ফুল এসে পাতা এসে কেড়ে নেয় হেসে হেসে, অন্ধকারে করে পরিহাস। এরা সব কোথা ছিল, কেই বা সংবাদ দিল, গৃহহারা আনন্দের দল। বিশ্বে তিল শূন্য হলে অনাহত আসে চলে, বাসা বেঁধে করে কোলাহল। আনে হাসি আনে গান, আনে রে নূতন প্রাণ, সঙ্গে করে আনে রবিকর। অশোক শিশুর প্রায়, এত হাসে এত গায়, কাঁদিতে দেয় না অবসর। বিষাদ বিশাল কায়া, ফেলেছে আধার ছায়া, তারে এরা করে না তো ভয়। চারিদিক হতে তারে ছোট ছোট হাসি মারে, অবশেষে করে পরাজয়। এই যে রে মরুস্থল, দাবদগ্ধ ধরাতল, এখানেই ছিল পুরাতন। একদিন ছিল তার শ্যামল যৌবন ভার, ছিল তার দক্ষিণ পবন। যদি দেশে চলে গেল, সঙ্গে যদি নিয়ে গেল, গীত গান হাসি ফুল ফল। শুষ্ক স্মৃতি কেন মিছে, রেখে তবে গেল পিছে, শুষ্ক পাখা শুষ্ক ফুলদল। সে কি চায় শুষ্ক বনে, গাহিবে বিহঙ্গ গানে। আগে তারা গাহিত যেমন, আগেকার মতো করে, স্নেহে তার নাম ধরে, উচ্ছ্বসিবে বসন্ত পাবন। নহে নহে, সে কি হয়, সংসার জীবনময়, নাহি হেতা মরণের স্থান। আয়ের নূতন আয়, সঙ্গে করে নিয়ে আয়, তোর সুখ
তোর হাসি গান। ফোটা নব ফুলছয়, ওঠা নব কিশলয়, নবীন বসন্ত আয় নিয়ে। যে যায় সে চলে যাক, সব তার নিয়ে যাক, নাম তার যাক মুছে দিয়ে। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজরাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি গড়ি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই জুড়নি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বীর, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চলে ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দিই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর। আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মন প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ, মন্থন বিষপিয়া ব্যথা বাড়ি ধীর। আমি ব্যোমকেশ ধরি, বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানি ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড। আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খ্যাপাদুর বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরু, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল, চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বন্যী। আমি ষোড়শী দেবী সরসী যে প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগুহ আরাজত প্রতীকের। আমি অবমানিতের মনম বেদনা বিষজ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়। চিতচুম্বন চির কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকুন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বেলার আচর কাচলিনী চোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী, বেনু বিনে গান গাওয়া। আমি আকুল নিরাগ থিয়া
আসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, একই উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতলে, তাজি বল রাখ আর উচ্চ ইশ্রবা বাহন আমার হিম্মত রেশা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি, বারব বন্যী কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কলকোলাহল, আমি তৈতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চয়ী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসকির ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি, আমি দেব শিশু আমি চঞ্চল, আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি অরফিয়াসের মাসরি, মহাসিন্ধু তলা ঘুম ঘুম, ঘুমু চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম, মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুষে উঠে যবে ছুটে মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া, দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহ বাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায় আমি উল্কা আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো ফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, আমি মৃন্ময় আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয় আমি অব্যয়। আমি মানব দানব দেবতার ভয়ে বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি কাথিয়া কাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপায় ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না, অত্যাচারীর খর্গ কৃপান ভীমরণ ভূমে রণিবে না। বিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে কেবি পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোকতা ভানা খেয়ালি বিধি বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির। দিনের আলো নিবে এলো সূর্য ডেবে ডেবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসে মানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের গেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে, তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াতি শোনা যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে শুয়ে রানী দুয়ে রানীর কথা,
মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকে দেয়াল জুড়ে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ, ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, গান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিন কি এমনিতর মেঘের ঘটা ঘনা, খেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কে আমারে যেন এনেছে ডাকিয়া, এসেছি ভুলে, তবু একবার চাও মুখ পানে নয়ন তুলে। দেখি ও নয়নে নিমেষের তরে, সেদিনের ছায়া পড়ে কি না পড়ে। সজল আবেগে আখি পাতা দুটি পড়ে কি ঢুলে, ক্ষণেকের তরে ভুল ভাঙায় না, এসেছি ভুলে। বেলকুড়ি দুটি করে ফুটি ফুটি অধর খোলা, মনে পড়ে গেল সেকালের সেই কুসুম তোলা। সেই সুখ তারা সেই চোখে চায়, বাতাস কাহারে খুঁজিয়া বেড়ায়। উষানা ফুটিতে হাসি ফুটে তার গগন মনে, সেদিন যে গেছে ভুলে গেছি, তাই এসেছি ভুলে। ব্যথা দিয়ে কবে কথা কয়েছিলে পরে না মনে, দূরে থেকে কবে ফিরে গিয়েছিলে নাই স্মরণে। শুধু মনে পড়ে হাসি মুখ খানি, লাজে বাঁধো বাঁধো সোহাগের বাণী। মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়ন কুলে, তুমি যে ভুলেছ ভুলে গেছি, তাই এসেছি ভুলে। কাননের ফুল এরা তো ভোলেনি, আমরা ভুলি, সেই তো ফুটেছে পাতায় পাতায় কাননে গুলি। চাপা কোথা হতে এনেছ ধরিয়া, ওরে মুখিরণ কোমল করিয়া, বকুল ঝরিয়া মারিবারে চায় কাহার চুলে। কেহ ভোলে কেহ ভোলে না যে, তাই এসেছি ভুলে। এমনি গড়িয়া কেমনে কাটিবে মাধবী রাতি, দক্ষিণে বাতাসে কেহ নেই পাশে সাথের সাথী। চারিদিক হতে বাঁশি শোনা যায়, সুখে আছে যারা তারা গান গায়। আকুল বাতাসে মধুর সুবাসে বিকচ ফুলে, এখনো কি কেঁদে চাহিবে না কেউ আসিলে ভুলে। নিরুদ্দেশ যাত্রা। আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী। যখনই সুধাই ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে, নীরবে দেখাও অঙ্গুলি তুলি, অকুল সিন্ধু উঠিছে আকুলি। দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে, কি আছে হোতায় চলেছি কিসের অন্বেষণে। বলো দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা, ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা। ঝুলিতেছে জল তরল অনল, গলিয়া পড়িছে অম্বর তল। দিগবধূ যেন ছল ছল আঁখে অশ্রু জলে। কোথায় কি আছে আলয় তোমার উর্মি মুখর সাগরের পার, মেঘচুম্বিত অস্তগিরির চরণ তলে। তুমি হাসো শুধু মুখ পানে চেয়ে, কথা না বলে। হু হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস। সংশয়ময় ঘন নীল নীর, কোনো দিকে চেয়ে নাহি হেরি তীর। অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন, তারই পরে ভাসে তরুণী হিরণ। তারই পরে পরে সন্ধ্যা কিরণ, তারই মাঝে বসিয়ে নীরব হাসি হাসিছ কেন। আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন। যখন প্রথম দেখেছিলে তুমি, কে যাবে সাথে, চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে। দেখালে সম্মুখে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর। চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে, তরিতে উঠিয়া শুধানু তখন, আছে কি হোতায় নবীন জীবন। আশার স্বপন ফলে কি হোতায় সোনার ফলে। মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে। তারপরে কবু উঠিয়াছে মেঘ, কখনো রবি, কখনো ক্ষুব্ধ সাগর, কখনো শান্ত ছবি।
বেলা বহে যায়, পালে লাগে ভাই, সোনার তরণী কোথা চলে যায়। পশ্চিমে হেরি নামিছে তপন অস্তা চলে, এখন বারেক সুধাই তোমায়, স্নিগ্ধ মরণ আছে কি হতায়, আছে কি শান্তি, আছে কি সুপ্তি তিমির তলে, হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে। আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা, সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা, শুধু ভাসে তব দেহ সৌরভ, শুধু কানে আসে জল কলরব, গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি, বিকল হৃদয় বিবশ শরীর ডাকিয়া তোমারে কহিব অধীর, কোথা আছো গো করহ পরশ নিকটে আসি, কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি। এই ধরনের ধুলিমাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আখির দুঃখ দীপনিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা। সৃষ্টি শহরে বসে কাঁদে তবু জননীর মতো ভিতা, নাহি স্বস্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক, আকাশ মুড়েছ মরকতে, পাশে আঁকি হয় রোদে ম্লান, তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে, এই দিবারাতি আকাশ বাতাস নহে, একাকার নহে এই ধরনের যাহা সম্বল, বাসে ভরা ফুল রসে ভরা ফল, সুস্নিগ্ধ মাটি সুধা সমজল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সমধিকার, এই তার ফরমান। ভগবান ভগবান শ্বেত পিঠ কালো করিয়া সৃজিলে মানবে সে তব সাধ, আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে জোড়াইবে আলো রবি শশী দ্বীপে, সাদা রবে সবাকারে দুটি টিপে, এ নহে তব বিধান, সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান। ভগবান ভগবান তব কনিষ্ঠানে ধরণীরে দিলে গান ধুলা মাটি, তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি, ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া, সন্তান তার সুখী নয়, তারা লোভী, তারা শয়তান, ঈর্ষায় মাটি করে কাটাকাটি, রচনীতি ব্যবধান। ভগবান ভগবান তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী, রসনা তাহার সামনে ভরায় করিছে সাহারা গবি, মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেছনে কষিয়া, সে পেছনে তারই আসনে ধসিয়া রচিছে গোস্থান, ভাইয়ের মুখের গ্রাসকে রেখে বীরের আখ্যা পান। ভগবান ভগবান জনগণে যারা যোগ সমশোষে তারে মহাজন কয়, সন্তান সমপালে যারা জমি তারা জমিদার নয়, মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন, যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান, নীতি নব ছোড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান ভগবান অন্যায় দলে যারা যত দর তারা তত বড় জাতি, সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি, তোমার চক্র রুধিয়াছে আজ বেনে রৌপ্য চাকায় কি লাজ, এত অনাচার সয়ে যাও তুমি, তুমি মহামহিয়ান, পীড়িত মানব পারে না কোয়াল সবে নাই অপমান। ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডঙ্কার সংখ্যা নাই কোয়ার, মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার, রক্ত যা ছিল করেছে শোষণ, নিরক্ত দেহে হার দিয়ে রন, শত শতাব্দী ভাঙে নিজে হার, সেই হারে ওঠে গান, জয় নিপীড়িত জনগণ জয়, জয় নব উত্থান, জয় জয় ভগবান। তোমার দেওয়ায় বিপুল পৃথ্বী সকলে করিবে ভোগ, এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ, তাজা ফুল ফলে অঞ্জলি পুরে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে, কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান, আমার ক্ষুধার অন্ন পেয়েছি আমার প্রাণের ঘান, এতদিনে ভগবান।
যে আকাশ হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা, সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি হানে কারা, উদার আকাশ বাতাসে কাহারা করিয়া তুলিছে ভিতের সাহারা, তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান, হবে না সত্য দৈত্য মুক্ত, হবে না প্রতিবিধান, ভগবান ভগবান তোমার দত্ত হস্তে বাঁধে কার নিপীড়নে চেরি, আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেরি, ক্ষুধা তৃষ্ণা আছে আছে মোর প্রাণ, আমিও মানুষ আমিও মহান, আমার অধীনে মোর বাসনা এই কারাগার দান, মনের শিকল ছিঁড়েছি পড়েছি হাতের শিকলে টান, এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, বন্দারিকে বন্ধনে ছবি ভেঙেছে কারা প্রাচীর, এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরিতে আলো, এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ, মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান, জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান। নাম তার কমলা, দেখেছি তার খাতার উপরে লেখা। সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায়, আমি ছিলাম পিছনের বেঞ্চিতে। মুখের এক পাশের নিটোল রেখাটি দেখা যায়, আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোপার নিচে। কোলে তার ছিল বই আর খাতা, যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না। এখন থেকে সময়ের হিসেব করে বেরোই, সেই হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না। প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা। মনে মনে ভাবি, আর কোনো সম্বন্ধ না থাক, ও তো আমার সহযাত্রিনী। নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন, সুকুমার কপাল থেকে চুল উপড়ে তোলা, উজ্জ্বল চোখের দৃষ্টি, নিঃসংকোচ। মনে ভাবি, একটা কোনো সংকট দেখা দেয় না কেন, উদ্ধার করে জন্ম সার্থক করি। রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত, কোনো একজন গুন্ডার স্পর্ধা, এমন তো আজকাল ঘটেই থাকে, কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা। বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে। নিরীহ দিনগুলো ব্যাঙের মতো একঘেয়ে ডাকে, না সেখানে হাঙর কুমিরের নিয়ন্ত্রণ, না রাজহাঁসের। একদিন ছিল ঠেলাঠেলি ভিড়, কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ। ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে, ঘাট ধরে তাকে রাস্তায় দিয়ে নামিয়ে। কোনো ছুতো পাইনে, হাত নিষ্পিস করে। এমন সময় সে এক মোটা চুরুট ধরিয়ে টানতে করলে শুরু। কাছে এসে বললুম, ফেলো চুরুট, যেন পেলেই না শুনতে। ধোয়া উড়াতে লাগলো বেশ ঘোরালো করে। মুখ থেকে টেনে ফেলে দিলাম চুরুট রাস্তায়। হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে, আর কিছু বললে না, এক লাফে নেমে গেল। বোধ হয় আমাকে চেনে। আমার নাম আছে ফুটবল খেলায়, বেশ একটু চওড়া গাছের নাম। লাল হয়ে উঠল মেয়েটির মুখ, বই খুলে মাথা নিচু করে ভান করলে পড়বার। হাত কাঁপতে লাগলো, কটাক্ষেও তাকালে না বীরপুরুষের দিকে। আপিসের বাবুরা বললে, বেশ করেছেন মশাই। একটু পরেই মেয়েটি নেমে পড়ল অজায়গায়, একটা ট্যাক্সি নিয়ে চলে গেল। পরদিন তাকে দেখলুম না, তার পরদিনও না। তৃতীয় দিনে দেখি একটা ঠেলা গাড়িতে চলেছে কলেজে। বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো। ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে, আমাকে কোনো দরকারই ছিল না। আবার বললুম মনে মনে, ভাগ্যটা ঘোলা জলের ডোবা। বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো। ঠিক করলুম ভুল শোধরাতে হবে। খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে। সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার। ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া। রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড়। শোনা গেল আসবে না এবার। ফিরবো মনে করছি এমন সময়ে আমার এক ভক্তের সঙ্গে দেখা। মোহনলাল, রোগা মানুষটি, লম্বা, চোখে চশমা, দুর্বল পাকযন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায়। সে বললে, তনুকা আমার বোন, কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে। মেয়েটি ছায়ার মতো, দেহ যতটুকু না হলে নয় ততটুকু, যতটা পড়াশোনায় ঝোঁক, আহারে ততটা নয়।
ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি। মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া। হায় রে ভাগ্যের খেলা, যেদিন নেমে আসব তার দুদিন আগে তনুকা বললে, একটা জিনিস দেবো আপনাকে, যাতে মনে থাকবে আমাদের কথা, একটি ফুলের গাছ। এ এক উৎপাত, চুপ করে রইলেম। তনুকা বললে, দামে দুর্লভ গাছ, এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে। জিজ্ঞেস করলেম, নামটা কি? সে বললে, ক্যামেলিয়া। চমক লাগলো, আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে। হেসে বললেম, ক্যামেলিয়া? সহজে বুঝি এর মন মেলে না? তনুকা কি বুঝলে জানি নে, হঠাৎ লজ্জা পেলে, খুশিও হলো। চললেম টপ শুদ্ধ গাছ নিয়ে। দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রী এটি সহজ নয়। একটা দো কামরা গাড়িতে টপটাকে লুকোলেম নাবার ঘরে। থাক এই ভ্রমণ বৃত্তান্ত, বাদ দেওয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা। পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায়। জায়গাটা ছোট, নাম বলতে চাইনে। বায়ুবদলের বায়ুগ্রস্ত দল এই জায়গার খবর জানে না। কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার। এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছায়ায়, কাঠবিড়ালিদের পাড়ায়। নীল পাহাড় দেখা যায় দিগন্তে, অদূরে জলধারা চলেছে বাড়ির মধ্যে দিয়ে। পলাশ বনে তসরের গুটি ধরেছে, মহিষ চলছে হর্তুকি গাছের তলায়, উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে। বাসা বাড়ি কোথাও নেই, তাই তাঁবু পাতলেম নদীর ধারে। সঙ্গী ছিল না কেউ, কেবল ছিল সেই ক্যামেলিয়া। কমলা এসেছে মাকে নিয়ে। রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভেতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে। মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে, কিন্তু সে কি চেয়ে দেখে? অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে। সেখানে শিশু গাছের তলায় বই পড়ে। আর আমাকে সে যে চিনেছে তা জানলেন আমাকে লক্ষ্য করে না বলেই। একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়িভাতি। ইচ্ছে হলো গিয়ে বলি, আমাকে দরকার কি নেই কিছুতেই? আমি পারি জল তুলে আনতে নদী থেকে, পারি বন থেকে কাঠ আনতে কেটে। আয়। তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র গোছের ভালুকও কি মেলে না? দেখলেন দলের মধ্যে একজন যুবক, শর্ট পরা, গায়ে রেশমের বিলিতি জামা, কমলার পাশে পা ছড়িয়ে হাবানা চুরুট খাচ্ছে। আর কমলা অন্যমনে টুকরো টুকরো করছে শ্বেত জবার পাপড়ি। পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র। মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত, ধরবে না কোথাও। তখনই চলে যেতেন, কিন্তু বাকি আছে একটি কাজ। আর দিন কয়েকেই ক্যামেলিয়া ফুটবে, পাঠিয়ে দিয়ে তবে ছুটি। সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে। সন্ধ্যার আগে ফিরে এসে টবে দিই জল, আর দেখি কুড়ি এগোলো কত দূর। সময় হয়েছে আজ, যে আনে আমার রান্নার কাঠ। ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে, তার হাত দিয়ে পাঠাবো শালপাতার পাত্রে। তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প। বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো, বাবু দেখেছিস কেনে? বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে। সে আবার জিজ্ঞেস করলে, দেখেছিস কেনে? আমি বললাম এই জন্যেই। তারপরে ফিরে এলাম কলকাতায়। আমরা সিগারেট, তোমরা আমাদের বাঁচতে দাও না কেন? আমাদের কেন নিঃশেষ করো পুড়িয়ে? কেন এত স্বল্পস্থায়ী আমাদের আয়ু? মানবতার কোন দোহাই তোমরা পারবে? আমাদের দাম বড় কম এই পৃথিবীতে, তাই কি তোমরা আমাদের শোষণ করো? বিলাসের সামগ্রী হিসাবে ফেলো পুড়িয়ে? তোমাদের শোষণের টানে আমরা ছাই হই, তোমরা নিবিড় হও আরামের উত্তাপে। তোমাদের আরাম, আমাদের মৃত্যু। এমনি করে চলবে আর কতকাল? আর কতকাল আমরা এমনি নিঃশব্দে ডাকবো আয়ু হরণকারী তিল তিল অপঘাতকে? দিন আর রাত্রি, রাত্রি আর দিন, তোমরা আমাদের শোষণ করছো সর্বক্ষণ। আমাদের বিশ্রাম নেই, মজুরি নেই, নেই কোনো অল্প মাত্রার ছুটি। তাই আর নয়, আর আমরা বন্দি থাকবো না কৌটায় আর প্যাকেটে, আঙুলে আর পকেটে।
সোনা বাঁধানো কেশে আমাদের নিঃশ্বাস হবে না রুদ্ধ। আমরা বেরিয়ে পড়ব সবাই একজোটে একত্রে। তারপর তোমাদের অসতর্ক মুহূর্তে জ্বলন্ত আমরা ছিটকে পড়ব তোমাদের হাত থেকে বিছানায় অথবা কাপড়ে। নিঃশব্দে হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারব তোমাদের, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বাড়িকে ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পড়ে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমার লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। অন্ধকার বনাচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য। আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ, মস্তকে সমিত ভার করি আহরণ বনান্তর হতে। ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখি শ্রান্ত হোমধেনুগণে। করি সমাপন সন্ধ্যা স্নান, সবে মিলিল এসে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে। শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি, নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে। মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ, ব্রহ্মবিদ্যা কহি কর অবধান। হেনকালে অর্ঘ বহি করপুট ভরি, বসিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক। বন্দি ফল ফুল দলে ঋষির চরণপদ্ম, নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে, ভগবান, ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি, দীক্ষাতরে কুরুক্ষেত্রবাসী, সত্যকাম নাম মোর। সুনিস্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে, স্নেহ শান্ত ভাসে, কুশল হোক সৌম্য, গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, ভগবান, গোত্র নাহি জানি, জননীরে সুধায় আসিব কল্ল, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি, গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবেথি দিয়া। পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী, বালুতীরে শুক্তি মৌন গ্রাম প্রান্তে, জননী কুটিরে করিলা প্রবেশ। ঘরে সন্ধ্যাদীপ জ্বালা, দাঁড়ায়ে দুয়ার ধরি জননী জবালা, পুত্র পথ চাহি। হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির, কহিলেন বাণী, কল্যাণ কুশল। শুধাইলা সত্যকাম, কহ গো জননী, মোর পিতার কি নাম, কি বংশে জনম। গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে, গুরু কহিলেন মোরে, বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। মাতো, কি গোত্র আমার? শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তাত। পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত, যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক, ভক্তি অশ্রু ধৌত যেন নবপুণ্য ছটা।
প্রাতঃস্নাত স্নিগ্ধ ছবি, আর্দ্র সিক্ত জটা, শুচি শোভা সৌম্য মূর্তি, সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। বিহঙ্গ কাকলি গান, মধুপ গুঞ্জন গীতি, জলকলতান, তারই সাথে উঠেতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর, শান্ত সামগীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম, মেলিয়া উদার আখি রহিলা নীরবে। আচার্য আশিস করি শুধাইলা তবে, কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন? তুলসীর কহিলা বালক ভগবান, নাহি জানি কি গোত্র আমার। পুছিলাম জননী রে, কহিলেন তিনি সত্যকাম। বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে, জন্মেছিস ভর্তৃহীনা জবলার করে, গোত্র তব নাহি জানি। শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা, মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল। কেহ বা হাসিল, কেহ করিল ধিক্কার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি, বালকেরে করি আলিঙ্গন কহিলেন, অব্রাহ্মণ নও তুমি তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্য কুলজাত। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তব এক্ষুনি হই ইছামতি নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বায়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারেরই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ যারা তাদের নূতনতর বেশ, নাম জানি নে গাম জানি নে অদ্ভুতের এক শেষ। জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন হাততালি আর হাসি। নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ, সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করেছে তারা কিকে, আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে। গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু, আরেক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম, ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম। অগণিত মানবের শান্তিহীন অসহায় অশান্ত রোদন ভেসে আসে মোর কানে নিশীথের বাণীহীন নিস্তব্ধ অন্ধকারে ধরনের দশদিক হতে। চমকিয়া উঠে মোর ধ্যানের কৈলাসে মহামুনি যোগীন্দ্র শিব, কোটি শাখা বাহু মেলি আকাশের পানে যেমন আশ্রয় মাগে বনতরুলতা। কাল বৈশাখীর ঝড়ে দুর্যোগে নিশীথে পৃথিবীর মাতৃক্রোড় সহস্র শিকড় দিয়া আকুড়িয়া কাঁদে। দেশে দেশে কাঁদিছে মোর আত্মার আত্মীয়, আমারই স্রষ্টার সৃষ্ট জীব। সে কোন জন্মের মোর ভুলে যাওয়া পুত্র কন্যা, পিতা মাতা ভাই বোন তেমনি করুণ রবে আর্তঝঙ্কারে তোলে তাহাদের বিপুল রোদনধ্বনি। হৃদয়ের নীরবতন্ত্রীতে গভীর প্রশান্তি মোর উদ্বেলিয়া ওঠে। সমাধি শয্যায় শুনি জীবন্ত সমাধি ভীত মানবের অসীম আকুল হাহাকার। সরসে ভাঙ্গিতে চাই সমাধির কারা তপস্যার বল্মিক স্তূপ। পরম একাকী সেই ওন রাখিয়াছে মোরে একাকী করিয়া, ছিন্ন করি সর্ব মানবের সঙ্গ হতে। উচ্চস্বরে ডাকি সেই মহাকালে, হে রুদ্র আদেশ দাও বাহিরে আসার। দ্বারে মোর কাঁদে সর্বহারা নিপীড়িত জনগণ আত্মীয় স্বজন। পাতাল তলে দৈত্য অসুর দানব বাহিরিয়া আসিয়াছে ধরনের সূর্যালোকে। মানুষের বেশ ধরি হরিয়াছে, মানুষের অধিকার লুটিয়াছে, সুখ শান্তি টুটিয়াছে স্নেহনীর। হে রুদ্র আদেশ দাও, শান্তি স্বর্গ হতে টেনে দাও ফেলে ধরনের ধূলিতলে। আমারে মরিতে দাও সর্ব অবমানীদের সাথে। হিরণ্য মৌন
শিব মৃদু মৃদু হাসে, শক্তি সাথে অটল কৈলাসে, ধৈর্যটির ললাটের বন্যী শিখা মাঝে জাগিছে যোগেশ্বরী মহাশক্তি, রক্ত চামুণ্ডা রূপধরি, যেন রক্ত মহাসিন্ধু, সেই প্রলয়ে রক্ত সিন্ধু স্নান করি, উদিতেছে নবপ্রভাতের সূর্য নারায়ণ। সংগ্রাম শ্মশানে আসে যেন দলে দলে বিহতি তিলক পরি, আধারের কারামুক্ত দেব ও সেনাদল প্রণীতি জানায় সবে নবপ্রভাতের নবনারায়ণে। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, গানের আড়ালে পাও নাই তার কোনোদিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয়ে কখনো জাগিল জোয়ার, তাহারি প্রতিধ্বনি, কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণী। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে, বেঁধেনি হৃদয়ে সে সুর, দুলেছে দুল হয়ে শুধু কানে। হায় ভেবে নাহি পাই, যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা, কুলে কুলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনো নাই তাহা বিন। আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো, যেও ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে, উপবনে তব ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তার কাছে যাও শুধু, তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল, রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি। দেখো নাই তারে, মিলন মালার ফুল চাহিয়াছ তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভোলো মোর গান, কি হবে লইয়া এইটুকু পরিচয়, আমি শুধু তব কণ্ঠের হার, হৃদয়ের কেহ নয়। জানায়ও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পাড়ায়ে হয়েছি তোর হৃদয়ের কাছাকাছি। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল ইতিহাস, আসি অন্তরে মম, দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম, কত যে বরণ কত যে গন্ধ, কত যে রাগিনী কত যে ছন্দ, গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায়ে গলায়ে বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা, তোমারও ক্ষণিক ও খেলারও লাগিয়া মূলতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে না জানি কিসেরও আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী আমার প্রভাত, আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে। বর্ষা শরতে বসন্তে শীতে ধ্বনিয়াছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে। মানস কুসুম তুলি অঞ্চলে গেথেছ কি মালা, পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ, মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি। পূজাহীন দিন সেবাহীন রাত, কত বার বার ফিরে গেছে নাথ, অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে বিনার তার,
নামিয়া নামিয়া গেছে বারবার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমারও কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ, ঘুমো ঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা। নূতন করিয়া লহ আরবার চিরপুরাতন মোরে। নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে, মৈত্র মহাশয়ে যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বালবৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুকতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথার? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন তবু দ্বিধা ভরে, তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছি সূচিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন। কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে, মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখীদল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে? মা শুধালো, সে কহিল যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে রস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক, সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়া আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও। কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহবারে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাই দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাসুরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রইল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, মাসির কোলের লাগি।
জল, শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপ, লেলিহ যৌব সর্প সমক্রূর, খল জল ছল ভরা তুলি লক্ষ ফণা ভুষিছে, গর্জিছে, নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কমলা, যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পইল টান। কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি, তরি তুত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পরিবালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম, তরণে ভিড়াও তীরে, উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথা তীর? চারিদিকে ক্ষিপ্তন্মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়িরাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ। জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি, তোমাদের কেউ না মেনেছে, দেয় নাই, তাই এত ঢেউ অসময় এই তুফান। শুনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল, না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে, এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষদারে লক্ষ্য করি, এই সে রমণী, দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়। দাও তারে ফেলে, এক বাক্যে গর্জি ওঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্ষিয়া গড়িয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা। রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এত গুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসে ও অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর। তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনো নাকি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝি দাড়ি বল করি রাখালেরে নিল ছিরিকারি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুই আখি ফিরায় রইল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে, কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল, বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক দংশ। মাসি, মাসি, মাসি বিন্ধিল বন্যের শলা রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকারি উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাহি মূর্ছিয়াছে পড়ে মোক্ষদা চরণে, তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ। মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে।
শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।